দেখো আমাদের চুটকি পুরো সুস্থ হয়ে গেছে, আজকে চুটকির 8 দিন, আর পুরি সুস্থ। আর কিছু ওষুধ খাওয়াতে হবে এখন, ভিটামিন আর একটা টনিক, ওইগুলো এখন ওকে খাওয়াতে হবে যাতে ও একটু সুস্থ, মানে পুরো শক্ত হয় শরীরটা, কেননা পুরো বাচ্চা তো, তার মধ্যে এত বড় একটা ভাইরাস থেকে উঠেছে, ওই জন্য কিছু ওষুধ লিখে দিল আর একটা টনিক দিল। আর প্রচুর খাবার খাচ্ছে এখন, মানে ভাত তো মানে অল্পতে হচ্ছে না, প্রচুর প্রচুর ভাত খেতে চাইছে, কিন্তু খাবারটা ওর অল্প পরিমাণে এখন দিতে বলেছে। আর ও পুরো সুস্থ, আমার তো ভীষণ আনন্দ লাগছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করো আর সাবস্ক্রাইব করো।